ছবি করা চলে গেছে না? হোয়াটসঅ্যাপ তাহলে মির্জা অনিক ওয়েলকাম টু থান্ডার ব্লগ। ব্লগের ফার্স্টে যে আপনার ফুটেজগুলো দেখলেন, ফুটেজগুলো হচ্ছে পোষণল সিটির আলটিমেট ফান ফ্যাক্টরি। ঈদের আগে ইউটিউবের যে গেট টুগেদার ছিল এই জন্য যাওয়া হয়েছিল, অ্যান্ড ফান ফ্যাক্টরি ওয়ান অফ মাই ফেভারিট প্লেস। একটা টাইমে হিউজ লেভেলের গেম খেলা হতো, বাট ইউটিউব স্টার্ট করার পর এই ভিডিও এডিটিংয়ের পর টাইম পাওয়া যায় না। যাই হোক, খারাপ লাগে, বাট কোনো কিছু করার নাই। আপনারা ইচ্ছা করলে ফান ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, আই এম শিওর অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড ফান ফ্যাক্টরি ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, চেক করলে পেয়ে যাবেন। যাই হোক, আজকে যাওয়া হচ্ছে গিয়ার অ্যাপে আমার বাইকের ফুল সার্ভিসিং করতে। ওয়েলকাম ব্যাক এভরিওয়ান। নাও ইটস 8:30 AM ইন দ্য মর্নিং। এখন যাচ্ছি হচ্ছে বিজয় সরণি গিয়ার অ্যাপে আমার বাইকের ফুল সার্ভিসিং করাইতে। বাইকে কিছু হয় নাই, এই বেসিক সার্ভিসিং। আমি একদিন আগে গিয়ে সিরিয়াল দিয়ে আসছি, ওরা আমাকে বলছে 9টার আগে ওখানে যাইতে, তো এখন যাব। আমি একটু বেশি তাড়াতাড়ি চলে আসছি, মেবি শিওর আমি বেশি তাড়াতাড়ি চলে আসছি। তো 30 মিনিট আগে চলে আসছি। আমি বেশি তাড়াতাড়ি চলে আসছি। আমি আজকে একটু বেশি তাড়াতাড়ি চলে আসছি। 20 মিনিটস যাবত বাইরে দাঁড়িয়ে আছি, এখন ওপেন হয় নাই। 10 মিনিটস পর মেবি ওপেন হবে, আই মিন 9টায় ওপেন হবে। মনে করছি জ্যামে পড়বো, তো এই জন্য তাড়াতাড়ি বেরিয়েছি। কোনো জ্যামে পড়ি নাই, তাড়াতাড়ি চলে আসছি। তো এখন বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর গ্যারেজটা হচ্ছে এই পেছনে আন্ডারগ্রাউন্ডে গিয়ার আপ। তো দেখি কতক্ষণ দাঁড়ায় থাকতে হয়। অল টাইম লেট করি, আজকে বেশি তাড়াতাড়ি চলে আসছি। A few moments later. চাবি রাখলাম কই? ফাইনালি গ্যারেজ ওপেন হয়েছে। কারোর জন্য ওয়েট করা বা কোনো কিছুর জন্য ওয়েট করা আমি কখনো পাই না। আমার খুব খারাপ লাগে। খারাপ লাগে বলতে মানে খুব মেজাজ খারাপ হয়। বাট কেউ যদি সাথে দাঁড়িয়ে থাকে, দুইজন মিলে একজনের জন্য ওয়েট করতেছি বা কথা বলতেছি, ওয়েট করতেছি, ওইটা ঠিক আছে। বাট একা দাঁড়িয়ে থাকে এত পেইন, মানে যেটা বলে বোঝাতে পারবো না। এই জন্য আমি সব জায়গায় একটু লেট করে যাই, যাতে আমার কারোর জন্য ওয়েট করতে না হয়, কারোর জন্য দাঁড়ায় থাকতে না হয়। বাট আজকে আমার নিজের বেশি বোঝার কারণে আজকে আমার অনেকক্ষণ দাঁড়ায় থাকতেছে, প্রায় 1 আওয়ারের কাছাকাছি আমার দাঁড়ায় থাকতে হয়েছে। যাই হোক, যেটা হয়ে গেছিলো হয়ে গেছে। গিয়ার আপের ফুল ডিটেলস অ্যান্ড সার্ভিসিং কস্ট আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো। অ্যান্ড ওয়ান ইম্পর্টেন্ট থিং, সবাইকে অনেক অনেক থ্যাঙ্কস এসে কথা বলার জন্য। এদের সবার সাথে আমার সাডেনলি বাইরে মিট হয়ে গেছিলো, সো এই জন্য ছবি তুলে রাখছি। অ্যান্ড অনেক অনেক থ্যাঙ্কস, অনেক অনেক থ্যাঙ্কস। কারণ আপনারা এসে যখন কথা বলেন অনেক বেশি ভালো লাগে, যেটা বলে বোঝাতে পারবো না।
এয়ার ফিল্টারের অবস্থা 2500 কিলোমিটার চালাইছি তাই অবস্থা। আর এটা হচ্ছে নিউ এয়ার ফিল্টার, আর এটা রিয়ার ইন্দোনেশিয়ান ব্রেক প্যাড। সার্ভিস কমপ্লিট। ভাবছিলাম বিকাল হবে, তা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এখন বাসায় যাব। বাইক অনেক বেশি স্মুথ হয়ে গেছে আরো। সার্ভিসিং ডান, দেন বাসায় চলে আসে অ্যান্ড বাইক হিউজ লেভেলে স্মুথ হয়ে গেছে। আমার বাইকের রিয়ার হুইল একটু জ্যাম ছিল, ওটা সলভ করে দিছে। অ্যান্ড ওয়ান ইম্পর্টেন্ট থিং, গিয়ার আপের আনোয়ার বাইক বেস্ট ব্রেক টিউনিং করে, এটা আমি এর আগে শুনছি, ইভেন আদান ভাই আমাকে বলছিল। দেন সার্ভিসিংয়ের টাইমে আনোয়ার ভাই আমার বাইকের ব্রেক টিউনিং করে দিছে। তারপর ব্রেক যা হয়েছে মানে বলে বোঝাইতে পারবো না, মানে সিভিয়ার ব্রেক তো এমনিই জোস, আরও বেশি জোস করে দিছে। নাও সার্ভিসিং কস্ট, গিয়ার আপের অফিসিয়াল ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা সব ইনফরমেশন পেয়ে যাবেন। তারপরও আমি কিছু ইনফরমেশন দেয়। গিয়ার আপ মোটর বাইক সার্ভিস পয়েন্ট হচ্ছে তেজগণিপাড়া বিজয় সরণি, অ্যান্ড সার্ভিসিং কস্ট হচ্ছে স্পোর্টস বাইক উইথ কিট 1000 টাকা, স্পোর্টস বাইক নেকেড 900 টাকা, অ্যান্ড নন স্পোর্টস বাইক হচ্ছে 600 টাকা। গিয়ার আপের অফিসিয়াল ফেসবুক পেজে অল সার্ভিসিং কস্ট দেওয়া আছে, আপনারা চেক করলে পেয়ে যাবেন। অ্যান্ড গিয়ার আপের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, চেক করলে পেয়ে যাবেন। বাই দ্য ওয়ে, ব্লগ ভালো লাগলে হিট দ্য লাইক বাটন। আজকে এই পর্যন্তই, সো টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ। অ্যান্ড সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন।